ভিডিও থাম্বনেল এবং টেস্টিং দিয়ে বুঝতে পেরেছেন আজকে আমরা তৈরি করব এই ওয়ার্ল্ড স্মলেস্ট টেবিল ফ্যানটি। দেখতে পাচ্ছেন এটা খুবই ছোট আমরা তৈরি করার চেষ্টা করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুব ইউনিক। তো এরকম ইউনিক ডিজাইন আপনারা পুরো ইউটিউবে কোথাও পাবেন না। টেবিল ফ্যানটাতে আমরা একটা ভালো পরিমাণে একটা ব্যাটারি ইউজ করেছি এবং এখানে আমরা ইউজ করেছি একটা ড্রোন মোটর, যেটা পারফরমেন্স আপনারা আন্দাজ করতে পারতেছেন যে এটা কত সুন্দর আমাদেরকে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিবে। এখানে এয়ারটাকে বেসিক্যালি ঠান্ডা করার জন্য আমরা এখানে একটা মিস্ট মেকার মডিউল ইউজ করেছি, যেটা একবারে ইউনিক ডিজাইনের, এরকম ফ্যান আপনারা কোথাও পাবেন না। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা মিস্ট মেকার মডিউল ইউজ করেছি এবং এখানে অটোমেটিক দিয়ে এখানে আমাদের মিস্ট তৈরি হবে এবং এদিক দিয়ে আমাদের সামনের দিক দিয়ে সিস্টেমে হাওয়া আসবে। তো কোথায় না বাইরে চলুন মূল ভিডিওতে চলে যায়, কিন্তু তার আগে আপনি যদি ভিডিওতে লাইক না করতেন ভিডিওতে করেন লাইক এবং এরকম নিত্য নতুন প্রজেক্ট সবার আগে দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে একটা ছোট পিভিসি পাইপের অংশ আমরা একটা পিভিসি পাইপ থেকে সুন্দর করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে এটাকে কেটে নিতে পারেন। তো এটার উপরের এবং নিচের পার্ট তৈরি করার জন্য পিভিসি পাইপের শীট থেকে আমরা দুটো অংশ কেটে নিয়েছি। একটা ভিতরের দিকে থাকবে এই সিস্টেমে, একটা এবং উপরের দিকে এই সিস্টেমে থাকবে। এর উপরে একটু ফাঁকা থাকবে যেখানে আমরা পানি দেবো এবং এখান থেকে মিস্ট তৈরি হবে। এবং এখানে দুটো ফুটো আছে, এই ফুটোগুলোর দিক দিয়ে কিন্তু আমাদের সুইচ এবং এখানে তারগুলো আসবে। তো প্রথমে আমরা একটা মিস্ট হিউমিডিফায়ার নিয়ে নিলাম। তো মিস্ট হিউমিডিফায়ার থেকে আমরা মিস্ট মেকার মডিউলটা সংগ্রহ করব। তো আপনারা যে কোনো ধরনের মিস্ট মেকার মডিউল জারাজ থেকে অথবা কোনো ওয়েবসাইট থেকে কিনে নিতে পারেন। তো এখানে একটা 100 mAh যে ব্যাটারি আছে, এর পরিবর্তে আমরা এখানে একটা 800 mAh এর স্যামসাং মোবাইলের ব্যাটারি ইউজ করতেছি। আপনারা এরকম ধরনের মোবাইলের ব্যাটারিগুলো অথবা যে কোনো ধরনের ব্যাটারি ইউজ করতে পারেন। তো এরপর আমরা এখানে দুটো পুশ অন অফ সুইচ নিয়ে নিয়েছি। একটা হলো আমাদের যে হিউমিডিফায়ারটা আছে হিউমিডিফায়ারটা অন অফ করার জন্য এবং অন্যটা আমাদের মোটর অন অফ করার জন্য। তো আমরা এখানে ড্রোন মোটর ইউজ করবো, কেননা ড্রোন মোটর অল্প ভোল্টেজ নেই এবং এখানে অনেক পরিমাণে বাতাস দিয়ে থাকে। তো আমরা এখানে এই প্রজেক্টটাতে এই মোটরটাকে ইউজ করব। তো তার জন্য আমি এই মোটরটাকে সিলেক্ট করলাম। তো প্রথমে আমরা এখানে আমাদের যে অটোমাইজারটা আছে মিস্ট মেকার মডিউল থেকে এটাকে সুন্দর করে খুলে নিলাম। তারপরে আমরা এখানে ব্যাটারির উপরে আমাদের অটোমাইজারটাকে রেখে আমরা এখানে চার্জিং পিনের মাপে এই জায়গায় সুন্দর করে ফুটো করে নিলাম। তো এরপরে আমরা আমাদের যে শীটটা আছে এই শীটটার উপরে আমাদের যে সুইচ দুইটা আছে এই দুইটা সুইচকে সুন্দর করে সুপারগুলোর মাধ্যমে পার্মানেন্টলি ফিক্স করে দিলাম। তো এখন আমাদের ব্যাটারিটার পজিটিভ এবং নেগেটিভ দুইটা তার লাগাবো। পজিটিভ তারটা আমরা ব্যাটারির যে বডিটা আছে বডিটার সাথে লাগিয়ে দিলাম এবং নেগেটিভ তারটা আমাদের ব্যাটারির মাঝখানে পয়েন্টের সাথে সুন্দর করে লাগিয়ে দিলাম। এরপরে আমাদের যে ব্যাটারির পজিটিভ নেগেটিভ আছে পজিটিভ নেগেটিভ সাথে মিস্ট মেকার মডিউল পজিটিভ নেগেটিভ লাগিয়ে দিলাম। এরপরে আমাদের যে অটোমাইজারের সুইচটা আছে সুইচটার দুইটা প্রান্তর যে কোনো দুইটা প্রান্তটার সাথে আমরা দুইটা তার লাগিয়ে দিলাম এবং আমাদের যে অন অফ সুইচ আছে পুশ অন অফ বাটন সুইচটা এটার সাথে সুন্দর করে লাগিয়ে দিলাম। তো এরপরে আমাদের যে মোটর আছে উপরের দিকে যে ফ্যানটা আমরা চালাবো এইটার জন্য আমরা এখানে সুইচ লাগাবো। তার জন্য পজিটিভ তারটাকে আমরা মাঝখান থেকে কেটে অন অফ সুইচের দুই প্রান্তে সুন্দর করে লাগিয়ে দিলাম এবং এইখানে দুইটা পজিটিভ নেগেটিভ মাথা আছে, এখানে আমাদের কিন্তু এখানে ফ্যানটা চলবে। তো এরপরে আমরা মিস্ট হিউমিডিফায়ারের জন্য দুইটা তার আলাদা করে লাগিয়ে দিলাম যাতে করে একটু বড় হয়। তো আমরা দেখতে পাচ্ছেন সুন্দর করে কানেকশনগুলো করে নিয়েছি। তো এরপরে আমাদের যে কেচিংটা আছে কেচিংটা তৈরি করার জন্য আমরা এখানে সুন্দর করে সুপারগুলোর মাধ্যমে এগুলোকে সুন্দর করে সেট আপ করে নিলাম। তো আপনারা এই সিস্টেম সুন্দর করে সেট আপ করে নেবেন। তো এরপরে ডাবল সাইড টেপের মাধ্যমে আমাদের মিস্ট মেকার মডিউলটাকে ব্যাটারির উপরে সুন্দর করে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার শেষে আমরা আমাদের যে পুরো সেট আপটা আছে সেট আপটাকে সুন্দর করে আমাদের কেচিংয়ের ভিতরে সুন্দর করে লাগিয়ে দিব। তো লাগিয়ে দেওয়ার শেষে এরপরে আমাদের অতিরিক্ত যে তারগুলো আছে চারটা তারকে উপরের দিকে উঠিয়ে নিব। দুইটা তার হলো আমাদের ফ্যানের জন্য, দুইটা তার হলো আমাদের অটোমাইজারের জন্য। এখন স্ট্যান্ড সমেত আমাদের ফ্যানটাকে তৈরি করতে হবে। তা স্ট্যান্ড হিসেবে আমরা এখানে আমাদের যে পিভিসি পাইপটা আছে এটাকে সুন্দর করে ইউজ করতেছি এবং এখানে আমাদের এই প্রোটেকশন হিসেবে আমরা এখানে খাঁচা ইউজ করব। তো খাঁচা তৈরি করার জন্য আমরা এখানে যে আমাদের তামা আছে তামা দিয়ে এখানে একটা খাঁচা তৈরি করব। তো আমি এখানে আনুমানিক একটা মাপ নিয়ে এই সিস্টেমে একটা খাঁচা তৈরি করতেছি। আপনারা আনুমানিক মাপ নিয়ে একটা খাঁচা তৈরি করতে পারেন অথবা নাও করতে পারেন। তো প্রথমে আমরা এখানে একটা মাপ নিয়ে এখানে সুন্দর করে এই সিস্টেমে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এই সিস্টেমে সুন্দর করে কেটে নিচ্ছি। আমরা এখানে 8টা মোটে পা ইউজ করব। তো আমি এখানে 8টা পা কেটে নিলাম সুন্দর করে। তো 8টা পাকে আমরা সুন্দর করে একটু করে উপরের দিকে ভাঁজ করে দিব এই সিস্টেমে। তো আপনারা এই সিস্টেমে আপনাদের মতো করে নিজের ক্রিয়েটিভিটি দিয়ে একটা তৈরি করে নিতে পারেন। তো এখন আমরা এখানে একটা ছোট একটা রিং তৈরি করে নিয়েছি এবং এখানে সুন্দর করে সোল্ডারিং আর রাং লাগিয়ে নিয়েছি। তো একে একে আমরা এই সিস্টেমে সবগুলো পা এই সিস্টেমে লাগিয়ে নিলাম। তো এটা একটা অনেকক্ষণ লাগে এই কাজটা করতে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। তো এখন আমরা এগুলোকে সুন্দর করে ভাঁজ করে দেবো। পাগুলোকে আমি একটাকে সুন্দর করে ভাঁজ করে নিলাম। তো একে একে সবগুলোকে আমি সুন্দর করে ভাঁজ করে নেব। তো আপনারা এইগুলোকে সুন্দর করে ভাঁজ করে নেবেন যাতে করে আমাদের এটা দেখতে সুন্দর হয় এবং এটা মজবুত হয়। তো দেখতে পারেন আমরা এখানে সুন্দর করে এই ভাঁজ করে নিলাম এবং এখানে আরও বেশি মজবুত করার জন্য উপরের দিকে আমরা একটা রিং লাগাবো।
রিংটাকে এর উপরে রেখে সুন্দর করে এর মাঝে যদি সোল্ডারিং রাং ধরি তাহলে দেখতে পারবেন যে এগুলোকে সুন্দর করে সোল্ডার করে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা এই সিস্টেমে সুন্দর করে দেবেন, এটা খুবই সহজ পদ্ধতি, আপনারা খুব সহজে করে নিতে পারবেন। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের এটা কমপ্লিট। এখন আমরা আমাদের মোটরটাকে এর ভিতরে ঢুকিয়ে এর উপরের দিক দিয়ে আমরা একটু সুতোর মাধ্যমে এগুলোকে সুন্দর করে বেঁধে দিব যাতে করে আমাদের এটা টাইট হয়ে যায়, এবং উপর দিকে সুপারগুলো লাগিয়ে দিব যাতে করে আমাদের এটা শক্তপোক্ত হয়ে যায়। তো এরপরে আমরা আমাদের যে স্ট্যান্ডটা আছে এই স্ট্যান্ডটাতে সুন্দর করে সুপারগুলো লাগিয়ে দিব, এবং লাগানোর পরে আমাদের যে ফ্যানটা আছে খাঁচা সমেত এটাকে সুন্দর করে এর উপরে বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার কাজ শেষে আমরা এখানে আমাদের যে ফাঁকাগুলো আছে ফাঁকাগুলোকে আমরা গ্লুগানের মাধ্যমে সুন্দর করে পূরণ করে দিব, এবং এখানে যাতে পানি পড়লে যাতে নষ্ট না হয় তার জন্য আমরা এখানে সুন্দর করে গ্লুগান ইউজ করব। এরপরে আমরা আমাদের যে ড্রোন মোটরটা আছে এটার ফ্যানের যে তারটা আছে তারটাকে একটু বড় করে নিব। তার জন্য আমি এখানে এক্সট্রা করে দুইটা তার এইখানে জোড়া দিয়ে নিচ্ছি। তো জোড়া দেওয়ার পরে আমরা এখানে সুন্দর করে টেপিং করে নিচ্ছি। তো টেপিং করার পরে আমাদের যে উপরের দিকে ফুটোটা আছে ফুটোর দিক দিয়ে ঢুকিয়ে নিচের দিক দিয়ে সুন্দর করে টেনে তারগুলোকে বের করে নিব। তো এরপরে আমরা এখানে অটোমাইজারটাকে নিয়ে নিয়েছি, এবং অটোমাইজারটাকে একটা পিভিসি পাইপের ভিতর দিক দিয়ে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। তো আপনারা এটা করে নিতে পারবেন, এটা কোনো বিষয় না, যেমনি লাগাবে তেমনি এটা কাজ করবে। তো এরপরে আমাদের যে অটোমাইজার দুইটা তার আছে দুইটা তারকে সুন্দর করে ফুটোর মাধ্যমে ঢুকিয়ে নিব যাতে করে আমাদের তারগুলো সব জায়গায় এক জায়গায় থাকে এবং আমাদের এখানে কোনো রকম ঝামেলা না হয়। তো এরপরে আমাদের উপরের দিকে যে ফ্যানটা আছে ফ্যানটার পজিটিভের সাথে পজিটিভ এবং নেগেটিভের সাথে নেগেটিভ দুইটা তার সুন্দর করে লাগিয়ে দিব, এবং আমাদের যে অটোমাইজারের দুইটা তার আছে অটোমাইজারের দুইটা তার যে কোনো দুইটা তারের সাথে লাগিয়ে দিব, না অটোমাইজারের কোনো পজিটিভ নেগেটিভ থাকে না। তো এরপরে আমরা এখানে সুন্দর করে লাগিয়ে দিলাম, কানেকশনগুলোকে করে নিলাম। তো এরপরে আমরা এখানে একটা কাজ করবো, এখানে ডায়োড লাগিয়ে নিব যাতে করে আমাদের এখানে ফ্যানটাতে একটু ভোল্টেজ কম যায়, যাতে করে আমাদের এখানে আমাদের ব্যাটারিটারও ব্যাকআপ বেশি পাবো এবং আমাদের ফ্যানটা অতিরিক্ত ঘুরবে না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দর করে এটাকে সুপারগুলোর মাধ্যমে নিচের দিকে বসিয়ে দিলাম। তো এরপরে আমরা এখানে আমাদের অটোমাইজারটা আছে অটোমাইজারটাকে সুন্দর করে বসিয়ে দিলাম। তো আপনারা এই সিস্টেমে সুন্দর করে কাজগুলো করবেন স্টেপ বাই স্টেপ, যেভাবে দেখাচ্ছি সেভাবে করলে আপনাদের এটা কিন্তু খুব সুন্দর দেখাবে। তো এরপরে আমাদের যে সুইচগুলো আছে সুইচগুলোকে একটু উঁচু করার জন্য আমরা এখানে যে গ্লুস্টিক আছে গ্লুস্টিক সুন্দর করে কেটে নিয়েছি, এটা একটা জুগার পদ্ধতি, আপনারা আপনাদের মতো করে তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে সুন্দর করে একটু হিট দিয়ে এটাকে সুন্দর করে এর উপরে বসিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু কারো এটা উঠবে না। এবং এখানে সুইচগুলোকে সিকিউর করার জন্য এবং সৌন্দর্য দেখার জন্য এখানে আমরা একটু পিভিসি পাইপের অংশ কেটে নিয়েছি এবং এগুলোকে সুপারগুলোর মাধ্যমে সুন্দর করে বসিয়ে দিলাম। তো এখন আমাদের এটাকে পুরোটাকে ওয়াটারপ্রুফ করতে হবে যাতে করে কোনো দিক দিয়ে আমাদের ওয়াটার ভিতরে না ঢুকে আমাদের মডিউলগুলো নষ্ট না হয়ে যায়। সেজন্য আমরা এখানে এয়ারলাইট ইউজ করবো। এয়ারলাইটের দুইটা অংশ আছে, দুইটা অংশকে আমরা এক জায়গায় মিক্স করে নিব। মিক্স করার পর আমাদের যে কেচিংটা আছে পুরো কেচিংটার উপরের দিক দিয়ে সুন্দর করে আমরা এগুলোকে লাগিয়ে দিব যাতে করে আমাদের এখানে কোনো জায়গায় ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু আমাদের এখানে প্রবলেম করতে পারে। তো আমি এখানে সুন্দর করে লাগিয়ে দিলাম। লাগিয়ে নেওয়ার পর এইগুলোকে আমরা রোদে শুকাতে দিব। তো রোদে শুকানোর পর এটা দেখতে পাচ্ছেন ফাইনালি খুবই সুন্দর হয়েছে এবং লুকটা খুবই সুন্দর লাগতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা শুকিয়ে গেছে, এখন 100% শুকিয়ে গেছে, এবং উপরের দিকে আমাদের যে খাঁচাটা আছে খাঁচাটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, দেখতে পাচ্ছেন। ওয়াও গাইস, এটার লুকটা কিন্তু অসাধারণ হয়েছে। লুকটা কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কীরকম লেগেছে আপনাকে, এবং ডিজাইনটাও কিন্তু এখানে ইউনিক। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে একটু যদি আপনাদেরকে স্টার্ট করে দেখাই তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অটোমাইজারটা চালু করলাম এবং পিছনের দিক দিয়ে মিস্ট শুরু হয়ে গেছে, এবং দেখতে পাচ্ছেন আমরা এখানে যদি ফ্যানটাতে দেখতে পাচ্ছেন মিস্টগুলো সরাসরি সামনের দিকে যাচ্ছে এবং এখানে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতেছে যাতে করে আপনাদের এটাকে বুঝতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। তো প্রথমে আমাদের এটাকে অন করার জন্য এখানে প্রথমে পানি দিয়ে নিতে হবে। তো আপনারা এখানে এই সিস্টেমে সুন্দর করে পানি দিয়ে নিয়ে নেবেন, এবং এখানে অটোমাইজারটা চালু করলে এই সিস্টেমে দেখতে পারবেন যে পিছনের দিক দিয়ে ফগ উৎপন্ন হওয়া শুরু হয়ে গেছে, এবং এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফগ উৎপন্ন হচ্ছে, এবং এখানে সুইচ দিলে দেখতে পাচ্ছেন ফগগুলো সামনের দিকে যেতে শুরু করেছে। এখানে যে ফগটা তৈরি হচ্ছে সেই ফগগুলোকে সিম্পলি আমাদের যে ফ্যানটা আছে ফ্যানটাকে সংগ্রহ করে সামনের দিকে ধাক্কা দিচ্ছে যাতে করে আমাদের এখানে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা হাওয়া পাওয়া যায়। ও মাই গড ভাই, একটা কী সুন্দর একটা মিষ্টি হাওয়া আসতেছে, আপনাদেরকে বুঝাতে পারবো না। তো আপনাদেরকে যদি একটা হাওয়ার স্পিডটা দেখে তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ড্রোন মোটর ইউজ করার কারণে দেখতে পাচ্ছেন এখানে হাওয়ার স্পিডটা কতটুকু হয়েছে। ও ভাই সাব, তো আপনারা আন্দাজ করতে পারতেছেন যে এখানে কত স্পিডে আমাদের হাওয়াটা আসতেছে। তো ড্রোন মোটর ইউজ করার কারণে কত স্পিড হতে পারে সেটা আপনাদেরকে এখনও বুঝার বাকি নাই। তো এখন আমাদের মিনি ফ্যানটাকে আমি 1 মিটারের মতো দূরে রেখেছি, এবং তারপরে দেখতে পাচ্ছেন হাওয়ার স্পিডটা কতটুকু আমাদের পেপারটাকে উড়াই নিয়ে যাচ্ছে এরকম অবস্থা। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু 100% ওয়ার্ক করতেছে এবং এখানে সুন্দর মিস্ট তৈরি হচ্ছে। তো এই ভিডিওতে মিনি টেবিল ফ্যান মেকিং টেস্টিং সবকিছু আমরা করিয়ে দেখেছি লাইভ প্রুফ, তাই এই ভিডিওটা অতি তাড়াতাড়ি দেখানো হয়েছে। তার কারণে আপনাদের মনে এই ফ্যানটা নিয়ে অনেক প্রশ্ন থাকতেই পারে। যদি কোনো রকম মতামত থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা এরকম নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেল প্রতিনিয়তই আসবে। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কেমনে দেখতে পাবেন, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি গিয়ে অন করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ যারা ভালো থাকবেন এবং সাথে থাকবেন আপনারই প্রিয় চ্যানেল।